আসসালামু আলাইকুম। ইউটিউব কোম্পানি কি স্যার? এটি হলো আলীকদম উপজেলায় মেরানটং পাহাড়। এই পাহাড়টা অনেক উঁচা স্যার। এই পাহাড়গুলা দেখতে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসেন। এখানে ছোট্ট ছোট্ট কটেজ রয়েছেন বা মানুষের খাওয়া থাকা রাস্তাঘাট গোসল সব কিছু ব্যবস্থা রয়েছে স্যার। আমি এত কষ্ট করে ভিডিও করি, এই পাহাড়েও ওঠা নামা অনেক কষ্ট স্যার, একটু দয়া করে